আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সামনে আসতেছে রমজান এবং রমজানের পর আসতেছে ঈদ। এই ঈদের উপলক্ষে কেনাকাটা করার জন্য বিরামপুর শহরে চলে আসলাম। এসেই দেখতে পেলাম অনেক সুন্দর নিরিবিলি পরিবেশ এখানে বিরামপুর শহরে অবস্থান করতেছে। এখানকার পরিবেশ দেখলে যেন প্রশান্তিতে মনটা ভরে যায়, দু চোখ যেন জুড়িয়ে যায়, অন্তরটা শান্ত হয়ে যায়। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এখানে গেঞ্জি শার্ট ক্রয় করা, সেজন্য এখানে আসলাম। এখানে এসেই ৩৬টা দোকানে ঘুরলাম গেঞ্জি ক্রয় করার জন্য, কিন্তু একটা গেঞ্জি পছন্দ হলো না। অবশেষে পছন্দ না হওয়ার কারণে না ক্রয় করেই বাসায় যাওয়া লাগতেছে। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।